হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এসএল ইলেকট্রনিক্স এর নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা জাস্ট একটি এয়ার কন্ডিশনার নিয়ে আলোচনা করব। এটি হচ্ছে 12 ক্লিনকুল মডেলের এয়ার কন্ডিশনার। আজকে আমরা এই এয়ার কন্ডিশনারটিতে আপনাদেরকে ধামাকা অফার প্রাইস দিব। আজকে আমরা এই এয়ার কন্ডিশনারটি সর্বপ্রথম আমি বলে নিই এই এয়ার কন্ডিশনারটি কেন কিনবেন। কারণ এই এয়ার কন্ডিশনারটিতে আমরা যে ফেসিলিটিগুলো পাচ্ছেন সেটি এই প্রাইস সেগমেন্টের কোনো এয়ার কন্ডিশনার বা কোনো গ্লোবাল কোম্পানি আপনাকে দিবে না। আমি যদি ফার্স্টে বলতে চাই, এটিতে রয়েছে 99.9% সেলফ ক্লিনিং করা সিস্টেম। তাছাড়াও এটিতে হাইপার পিসিবি বুট ইউজ করা হয়েছে আপনার ইকো মোড সিস্টেম, যেটি সম্পূর্ণ করিয়ে দেন। আর আপনার বাংলাদেশের বা পৃথিবীর যেগুলো গ্লোবাল কোম্পানি বলেন সবচেয়ে উন্নত মানের যে গ্যাসটি রয়েছে আর্কাটিটো গ্যাস, এই গ্যাসটি এই এয়ার কন্ডিশনারটিতে ইউজ করা হয়েছে। যার ফলে আপনার এই এয়ার কন্ডিশনারটিতে যদি কোনো আগুন ধরে তাও কিন্তু এই এয়ার কন্ডিশনার গ্যাসের মধ্যে আগুন ধরবে না, উল্টো ওই আর্কাটিটো গ্যাসটি কিন্তু এই আগুনকে নির্বাপন করে। তাছাড়াও আপনারা এটাতে পাচ্ছেন 3D এয়ার ফ্লো করার সিস্টেম, যেটি উপরে নিচে ডানে বামে সবখানে চারদিকে এয়ার ফ্লো সঠিকভাবে এয়ার ফ্লো করবে। সো আর দেরি না করে আপনার ডিসকাউন্ট প্রাইসটা আমি আপনাদেরকে বলে দিব। আমরা মাত্র 7 দিনের জন্য একটি ডিসকাউন্ট অফার রাখছি। ডিসকাউন্ট অফারটি হচ্ছে মাত্র 47,000 টাকার মধ্যে আপনারা এয়ার কন্ডিশনারটি পেয়ে যাবেন। ঢাকা, গাজীপুর এবং নারায়ণগঞ্জ সিটির মধ্যে আপনারা যদি এয়ার কন্ডিশনার পারচেজ করেন তাই ইনস্টলেশন, অ্যাঙ্গেল, ডেলিভারি সবকিছু সহকারে আপনারা মাত্র পাবেন 47,000 টাকায়। এসএল ইলেকট্রনিক্স এই অফারটি মাত্র 7 দিনের জন্য দিচ্ছে। আপনারা অফারটি নিতে আমাদের হটলাইন নম্বরে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি শোরুম ভিজিট করতে পারেন। তাছাড়াও আপনারা আমাদের থেকে নিত্য নতুন ভিডিও পাবেন। আমাদের বিভিন্ন অফার থাকবে। আমরা একটার পর একটা অফার দিয়ে থাকবো আপনাদের জন্য। আপনারা অফারগুলো নিতে আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আমাদের ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। এসএল ইলেকট্রনিক্স এর সাথে থাকবেন।